তেল খেতে বাজার আছে পাম্পের কথা বাজার আছে মোহাম্মদ বাজার ও তো কে নিয়েছে কাকে বলছে আবার নিচে মাঝে নাম্বার দিছো না মাঝে নিচে নাম্বার বুঝতেছি না মাঝে নিচে নাম্বার উপর থেকে অর্ডার করলে হবে না গাড়ি বাড়ি দেখে না নামা নামা আরে এক পিসই থাকবে দেখো তাহলে আমাদের কালকে জয় দেবো যেতে হবে তো আবার ওখান থেকে তেল কিনে আসতে হবে উত্তরকোনা দেখা যায় কাল পরশু দেখছি কাল পারলে কাল পরশু পারলে পরশু যে আগে যা আমি এতে অফিসে নাই সাইতে আছে সাইতে দেখো 32 324 ওইটি পুরো রং করে ফাটা ফাটা করে মেরে যাইছে ওইটা সব ওইটা দোকানে দিয়ে চলে আসবে ইয়ে হয়ে গেছে বেশি বেশি ইয়ে হয়ে গেছে চার্জ হয়ে গেছে চার্জ বেশি কুতু হয়ে গেছে শুধু পাল্টা ঘন্টা বুঝে ছেড়ে দাও আমি করবো তাহলে বাদ দিন দাও না ওই যে ট্রেন যাওয়া নতুন করেছে চার্জ কম কাজ ভালো কোথা ভালো কাজ করছে সারদা রিলায়েন্স পেট্রোল আছে না হ্যাঁ ওখানে কি যায় ওইখানে সিনেমাইনে কথা বলছি আমাদের ওইখান থেকে সব কাজ ভালো তো কাজ ভালো কিন্তু পাল্টাও শুধু নতুন করলাম রিফাইন করতে চাইছে না নতুন করলাম সবাই ওইখানে কিনে আসে ওইখানে ভালো সবসময় কাজ দিয়ে আবার নিখুঁতভাবে কাজটা করে বলতে বলো না মা কেরেনগুলো মেরে দেবে জোর আরে চাই ঘরে আবার মেশিন করে রং করবার মেশিন অনলাইনে আমি ফেলবো না হয়তো জেনে বলতে পয়সা পয়সা বুঝে আবার তুমি গরম করে দিয়ে ছেড়ে দিতে হবে আমাদের লোকগুলো মেশিন চালাতে আমরা তোমার টাকা তারপর অন্য শুরু করে রেখে দিস কমে গেলে ভালো হবে